দেখি মাছ আছে নাকি, দেখি আগে বয়েল নাকি দেখি। জাল মানে হারাই গেল। এই যে জাল, এই এখানে এই যে কি বানি, এই যে ময়লা একটা হয়েছে। ওরা ভাবছে যে একটা বড় মাছ বাঁচছে, এই জন্য আইছে, দেখি মাছ বাজে কিনা। এই ছোট ছোট মাছ বাঁচছে। হ্যাঁ, এই একজন তুললেই তো হয়, ও খালি পাক পারতেছে। হ্যাঁ নাই গা, নাই, শেষ পর্যন্ত জিরো।